হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল আরিশা অ্যান্ড হার মম। আমি আজকে আপনাদের দেখাবো শুধু আটা দিয়ে কিভাবে সহজ উপায় ধোসা বানানো যায়। আমার ধোসাটা বানানো অনেকেই জানে, কিন্তু আমি যে সিম্পল উপায় দেখাবো এভাবে যদি আপনারা করেন তাহলে রুটি বানানোর ঝামেলা আর থাকবেই না। আমি প্রথমে আটা নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপরে পানি দিব। আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাটা গুলিয়ে নিব। আর ব্যাটারটা এমন হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এবং আমি যে পরিমাণে যেভাবে যে সিস্টেমে যতটুকু ব্যাটারটা ঘন করেছি আপনারাও সেভাবে করবেন, দেখবেন খুবই সুন্দর হবে দোসা এবং ফ্রাই প্যানে লেগে যাবে না। আপনারা ফ্রাই প্যান বা তাওয়াতেও ইউজ করতে পারেন, সমস্যা নেই, কিন্তু একটু ফ্রাই প্যান বা তাওয়াটা যাতে একটু তেলতেলে থাকে, তাহলে নিচের দিকে আর লাগবে না। আমি হাত দিয়ে দিতে আমার ভালো লাগে, তাই আমি হাত দিয়ে দিচ্ছি। আপনারা চামচও ইউজ করতে পারেন, কিন্তু হাত দিয়ে যখন দিবেন তখন চুলার ফ্লেমটা একটু কম করে নেবেন, না হলে হাতে তাপ লাগতে পারে। এভাবে দেওয়ার পরে দেখবেন খুব সুন্দর সহজে উঠে আসবে। আর যদি বেশি পাতলা ব্যাটার করেন তাহলে কিন্তু লেগে যাবে, আবার ঘন হলেও হবে না। দেখেন কিছুক্ষণ পরে, 2 মিনিটের মধ্যে ধোসাটা কি সুন্দর তৈরি হয়ে গিয়েছে। অপর পিসটা উল্টে নিলাম। এবং এইটা হচ্ছে গরম গরম খেতে হয়, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে নরম হয়ে যায়, তাহলে মজা লাগে না। তাই আপনারা অবশ্যই খাওয়ার সময় গরম গরম খাবেন, মানে তখনই তৈরি করবেন, তাহলে খেতে মজা লাগবে। আমার এই আইটেমটি যদি আপনাদের ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।